এটি হচ্ছে একটি 2টি ভেসেল দিয়ে আয়রন রিমুভার প্লান। এখানে আয়রনের পরিমাণ কম ছিল। এই যে এখান থেকে পাম্পের মাধ্যমে আমরা পানিটি নিয়ে এই যে প্রথম ভেসেল, তারপরে দ্বিতীয় ভেসেল এবং এখানে একটি মাইক্রন ফিল্টার ব্যবহার করা হয়েছে। এই ফিল্টারের মাধ্যমে পানি বিশুদ্ধ হয়ে এই যে এই পাইপ দিয়ে একদম ট্যাঙ্কিতে চলে যাচ্ছে, পিওর ট্যাঙ্কিতে চলে যাচ্ছে। সেই পিওর ট্যাঙ্ক থেকে আবার পানিটা পুরা বাসা বাড়িতে চলে আসবে। আর এই প্ল্যান্টের মাধ্যমে আপনি 100% আয়রন মুক্ত পানি পাবেন এবং আমরা এটি সারা বাংলাদেশ ব্যাপী সাপ্লাই করছি। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। অ্যাকোয়াপিয়াস, মিরপুর, ঢাকা আমাদের।